এবার আমরা নিয়ে আসছি একটি 12 ভোল্টের ইন্টেলিজেন্ট পালস রিফায়ার চার্জার। এটার মডেল নাম্বার RJ1020500A। এটি মূলত 12 ভোল্টের ব্যাটারি ডাউন হয়ে গেলে সেটি উঠানোর জন্য এই চার্জারটি ব্যবহার করা হয়ে থাকে। এই চার্জারটি ব্যবহার করার নিয়ম, এটি আপনার সকেটের সাথে লাগাবেন আর এই ক্লিপ দুইটা ব্যাটারির সাথে লাগাবেন। এভাবে লাগানোর পরে 20 ঘন্টা চার্জ দিবেন, তাহলে আপনার ব্যাটারি ঠিক হয়ে যাবে। এটির বিক্রয় মূল্য 2500 টাকা। কেউ যদি এই চার্জারটি